नमस्कार, तनुर गल्प सम्भारे तुम्हादेर आबारो स्वागत जानाई। आज के आमी निये एसेछि लेखिका लीला मजुमदारेर एकटी छोट्ट गल्प क्याबलाकान्त। गल्पटी शुनते यदि भालो लागे ताहले एकटा लाइक करे दिओ एबं तार साथे अवश्यई शेयर करे दिओ एबं नतुन नतुन गल्प शुनते होले जारा एखोनो पर्यन्त आमार चैनलटाके सबस्क्राइब करोनि तारा आमार चैनलटाके अवश्य करेई सबस्क्राइब करे दिओ एबं पाशे थाका बेल आइकनटी प्रेस करे दिओ। ताहले चलो शुरू करी आमार आजकेर गल्प लेखिका लीला मजुमदारेर क्याबलाकान्त। गल्प पाठे आमी तनुश्री। ক্যাবলাদের বাড়ির পুকুরে কোথায় এক গোপন জায়গায় সেই লাল নীল মাছটা ডিম দিয়েছিল। জানতো শুধু লাল নীল মাছ আর শঙ্কর মালি। ব্যাঙেরা তাকে খুঁজে পায়নি, হাঁসরা তাকে খুঁজে পায়নি। ক্যাবলা যেদিন শঙ্কর মালির কাছে খবর পেল সেই দিনই পুকুর পাড়ে ছুটে গিয়েছিল, কিন্তু সেও খুঁজে পায়নি। দেখলো ব্যাঙরা ডিম খুঁজে খুঁজে পুকুরের নীল জল ছুটে ঘোলাটে করে দিয়েছে। হাঁসরা পদ্ম ফুলের মধ্যে প্যাতপ্যাতে চামড়াওয়ালা ঠ্যাং চালিয়ে শেকড় বাকল পর্যন্ত তুলে এনেছে, কিন্তু ডিমের কোনো পাত্তাই নেই। বুড়ো হাঁসখুড়ো বলেছিলেন, চোখ রাখিস, তা দেবার সময় কাক করে ধরিস। কিন্তু সকাল সন্ধে লাল নীল মাছটাকে গোমরা মুখে ঘুরে বেড়াতে দেখা গেল। তা দেবার নামটি করলে না। সারা দুপুর মাছটাকে এখানে এক কামড় শিকড়, ওখানে দুটো কিসের দানা খেয়ে বেড়ালো। তা দেবার গরজই নেই। হাঁসরা তো রেগে কাই। আরে মশাই, আমরা ডিম দিলে ভর সন্ধে তার উপর চেপে বসে থাকি। ত্রিসীমানায় কেউ এলে খ্যাঁক খ্যাঁক করে তেড়ে যাই, আর এ দেখি দিব্যি আছে। ব্যাঙরা তাক করে থেকে থেকে শেষে ঝিমিয়ে এলো। হাঁসরা মেদা মেরে গেল। ক্যাবলাও 2 দিন 3 দিন ঘুরে গেল। শঙ্কর মালিকে অনেক পীড়াপিড়ি করাতে সে বললে, রাম রাম, সে বলিবাকো বারণ আছে। ক্যাবলা অনেকক্ষণ দাঁড়িয়ে রইল। লাল নীল মাছটা ছোট ছোট ডানিওয়ালা পোকা ধরে ধরে কপা কপ গিলছে। কি মোটকা মাছ বাবা, পাঁজরের একটা হাড় গোনা যায় না। ক্যাবলার একটু দুঃখ হলো। পগারের মধ্যিখানে কে জানে কোথায় ডিম ফেলে লোকটা দিব্যি মাকড়গুলো মেরে খাচ্ছে। কাল হোক পরশু হোক, যেদিনই হোক, মেজু মামার মস্ত ছিপটা এনে এটাকে ধরবেই ধরবে। বামন দিদিকে দিয়ে দেবে, ঝোল রেঁধে খাবে, কাঁটাগুলো বিল্লিকে খাওয়াবে। এ তো গেল ক্যাবলার কথা। এদিকে লাল নীল মাছটার ভাবগতিক দেখে পুকুরের আর সবার গা জ্বলছে। শঙ্কর মালি ভাত দিলেই ও তেড়ে মেরে আগে ভাগে গিয়ে সব সাফাই করে দেয়। হাঁসরা সময় মতো উপস্থিত হতে পারে না। ব্যাঙরা চেঁচিয়ে চেঁচিয়ে গলা ভেঙে ফেললে তবু সে গ্রাহ্যই করে না। শেষটা একদিন চাঁদনি রাতে লাল নীল মাছের ডিম ফুটে ছোট একটা ছানা বেরোলো। শঙ্কর মালি জানতো, তাই দেখতে পেল, কিন্তু কাউকে কিছু বলল না। আর ক্যাবলা তো ছিপই পায় না। মেজো মামা সেটাকে ডালকুত্তর মতন পাহারা দেন। ছোট ছোট দাঁতের দাগ কারো চোখেই পড়ে না। ব্যাঙাচিগুলোকে কে যে একা পেলেই ভয় দেখায়, ব্যাঙাচি বেচারাদের বল ফোটেনি।
তারা বলতে পারল না, তারা কেবল দিন দিন ভয়ের চোটে আমশির মতন শুকিয়ে যেতে লাগলো। তাদের ল্যাজগুলো খসে যাবার অনেক আগেই নারকল দড়ি হয়ে গেল। এমনই করে আরো কদিন গেল। তারপর বিকেলবেলায় ক্যাবলা ছিপ ছাড়াই পুকুর পাড়ে চলল। পথে দেখলো ওদের তাল গাছ থেকে সরসর করে কি একটা যেন নামছে। তার ঠ্যাং দুটো দড়ি দিয়ে একসঙ্গে বাঁধা, পাঁচু ধোপার গাধার মতন। তার কোমরে দুটো হাঁড়ি ঝোলানো। ক্যাবলা ভাবছিল লোকটাকে দেখে সুবিধের মনে হচ্ছে না। এমন সময় লোকটা তাকে ডাকলো। ক্যাবলা দেখলো হাঁড়ির ভিতর সাদা ফেনা। তার গন্ধের চোটে ভূত ভাগে। লোকটা ক্যাবলার সঙ্গে অনেক কথা বলল। লাল নীল মাছের কথা শুনে কেমন যেন ভাবুক ভাবুক হয়ে গেল। বললে, ছিপের কি দরকার? ছোটবেলায় তারা নাকি কাপড় দিয়ে কচি কচি মাছ ধরত। এখনো ছুটির দিনে সাঁওতালরা দল বেঁধে কোপাই নদীতে মাছ ধরে। তাদের ছিপ নেই, মাঝখানে ফুটো ধামার মতন জিনিস দিয়ে গপা গপা চাপা দিয়ে ধরে। কাছাড়ের কাছে কোথায় পাহাড়ি নদীতে রাত্রে নাকি জাল বেঁধে রাখে এপার থেকে ওপার। সকালে দেখে তাতে কত মাছ। ছোটগুলো ছেড়ে দেয় আর বড়গুলো ধরে নিয়ে যায়। লোকটা এমনই কত কি বলল। যাবার সময় বলে গেল, হাঁড়ির কথা যেন কাউকে না বলে। সে চলে গেলে ক্যাবলা কাপড়ে খুঁট বাগিয়ে ঘটমাক ঘটমাক করে জলের দিকে চলল। আজ মাছ বেটাকে কে রক্ষে করে? এমন সময় টুপ করে জল থেকে মাছের ছানা মুন্ডু বের করে বিষম এক ভেংচি কাটল। ওরে বাবা রে, সে কি মেছো ভেংচি! ক্যাবলা তো সাঁই সাঁই ছুট লাগালো। আর হাঁসেরা ব্যাঙেরা কে যে কোথায় ভাগলো তার পাত্তাই নেই। সন্ধেবেলা শঙ্করমালী যখন ওদের জন্য ভাত আনলো, দেখলো কেউ কোথাও নেই। খালি লাল নীল মাছ আর সবুজ ছানা পাশাপাশি বসে ফ্যাচ ফ্যাচ করে হাসছে। এতক্ষণ শুনলে তোমরা লীলা মজুমদারের একটি ছোট্ট গল্প ক্যাবলাকান্ত। গল্পটি তোমাদের কেমন লাগলো শুনতে অবশ্যই তোমাদের মতামত জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরবো অন্য একটা গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুরক্ষিত থেকো।